channel and I hope you guys are doing absolutely fine. So after a long time I am back guys. So দীর্ঘ 2 মাস আমি কোনো ভিডিও আপলোড করিনি, এর জন্য আমি কান ধরে সরি বলে নিচ্ছি। তোমাদের আমি অনেক বেশি অপেক্ষা করেছি। অ্যাকচুয়ালি আমি চাচ্ছিলাম যখন আমি কাম ব্যাক করবো তোমাদের যাতে আমি একটা জোস একটা ব্লগ উপহার দিতে পারি। সো ফাইনালি গাইস আজকে সেই দিনটি চলে আসলো। আফটার এ লং টাইম আমরা কাম ব্যাক করলাম। সো আমি চাই এই ব্লগটি দেখার সাথে যাতে আমরা সবাই লাইক দিয়ে দিই অ্যান্ড এই ব্লগে যাতে সর্বোচ্চ লাইক থাকে। আই মিন আমরা 40,000 লাইক এম রাখলাম। আই হোপ আমরা সবাই এটা কমপ্লিট করে ফেলবো। আজকের দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমি অনেকদিন পর ব্লগ করছি। আর সেকেন্ডটা হচ্ছে আমি যাচ্ছি আমার ড্রিম কার কিনতে, যেটার জন্য আমি এতদিন অপেক্ষা করছি। সো আমাদের টিম মেম্বাররা সকলে ওই সাইডে রয়েছে। সো এখন আমরা এক এক করে সবার কাছে যাবো। সো লেটস গো। হাই মেহেদি, ব্লগ স্টার্ট। ও হাই গাইস, আজকের দিনটা হচ্ছে স্পেশাল এন্ড আজকে আমি খুব বেশি হ্যাপি, কারণ প্রথম রিজনটা তো রাকিব বলেই দিল, আর দ্বিতীয় রিজনটা হচ্ছে অনেক দিন পর আজকে তোমাদের সাথে কানেক্ট হতে পারলাম। এটা হচ্ছে সবচেয়ে বেশি মজার ব্যাপার। হাই জয়। হাই, আমিও মেহেদি মতন আজকে অনেক হ্যাপি, কারণ যখন রাকিমা বাইক কিনতে গিয়েছিল তখন আমি যেতে পারিনি, বাট আজকে রাকিমা গাড়ি কিনতে যাচ্ছে, আমিও তার সাথে যাব এবং আমি তখন রাকিমার এক্সপ্রেশনটা দেখতে চাই কেমন হয়। তো এখন আমরা যাবো ঋতুর কাছে। হাই ঋতু। হাই গাইস, আমি অনেক হ্যাপি কারণ কি আজকে আমি আবার ব্লগে আসছি। অনেকদিন পর আমরা আবার ব্লগ শুরু করছি, আর আজকে বিশেষ করে অনেক হ্যাপির দিন, কারণ কি ভাইয়া গাড়ি কিনে গেছে। আমরা অনেক এক্সাইটিং ছিলাম, অপেক্ষা করতেছিলাম, সবাই অপেক্ষা করতেছিলাম, আমি একা না। আজকে খুব খুশির দিন। তো এখন আমরা যাবো সিনথিয়ার কাছে। হাই সিনথু, হাউ আর ইউ? আচ্ছা, তুমি আমাকে এতদিন পরে দেখছো। ও আমি অনেক এক্সাইটেড। আমি আশা করি যে তুমি আমাকে অনেক মিস করেছো সবাই। তোমাকে কেউ মিস করে নাই। সো এখন আমরা যাবো ইয়াসিন আর মুন্নার কাছে। হাই গাইস। হ্যালো, আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের সাথে অনেক দিন পর আমার দেখা, তো আজকে আমাদের জন্য অনেক স্পেশাল একটা ডে অ্যান্ড মামার জন্য তো অনেক বেশি স্পেশাল একটা ডে। তো রেডি থাকো সবাই। আজকে রাকিবের খুব একটা স্পেশাল ডে। সো হ্যাঁ ভাই, এটা মিস আছে রে, কাট করা যাবো। হ্যাঁ করে দেব। আজকে রাকিবের জন্য খুব একটা স্পেশাল ডে যা আমি মিস করতে চাইনি। অনেক ব্যস্ততার মাঝে এখানে সময় কেটে তাই অনেক ব্যস্ততার মাঝে এখানে সময় কাটাতে আসবে না, কি বলবো এটা বলতে। They ask you how you are, you just have to say that you're fine when you're not really fine, but you just can't get into it because they would never understand. আজকে রাকিবের জন্য খুব একটা স্পেশাল ডে যা আমি মিস করতে চাই নাই। সময় নিয়ে এখানে অনেক ব্যস্ততার মাঝে এখানে সময় নিয়ে আসলাম। থ্যাংক ইউ মুন্না, থ্যাংক ইউ সো মাচ আসার জন্য। আমি বাদ। না তুমি তো অলওয়েজ থাক ভাই। আমার রাইতের থেকে আনা বসে রাখছো, আমি বাদ। রেডি। সো কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিব আমাদের গাড়ি আনতে। আব্বু অলরেডি চলে গিয়েছে, কারণ পেপার ওয়ার্কের জন্য কিছু সময় লাগবে। তো আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দেবো। সো তোমাদের ফিলিং কেমন? সো গাইস এখন আমরা ছাদের থেকে নেমে যাবো, নেমে বাসে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিব, কারণ রোজা রেখে ব্লগ করা অনেক বেশি টাফ। একজন অবস্থা যেভাবে রোদ আসতেছে, একজন অবস্থা প্রচুর খারাপ। সো এখন বাসে যে হালকা কিছুক্ষণ রেস্ট নিয়ে দেন, সাথে চলে যাবো। সো গাইস লেটস গো। সো গাইস আমরা এখন নেমে পড়েছি, রওনা দিয়ে দিচ্ছি। সো লেটস গো। সো গাইজ আমরা এখন হন্ডা শোরুমে চলে এসেছি, আব্বুর জন্য ওয়েট করছি। আব্বু গিয়েছিল বিআরটিতে গাড়ি রেজিস্ট্রেশন করার জন্য। আব্বু মেবি চলে আসবে কিছুক্ষণের মধ্যে, আর 5 থেকে 10 মিনিট লাগবে। সো হন্ডার এই শোরুমটা অনেক বেশি জোস। আই থিঙ্ক তোমাদের দেখানো উচিত। সো লেটস এনজয় সিনেম্যাটিক ভিউ। I live inside my own world of make-believe. Kids screaming in the cradles, profanities. I see the world through ice covered in ink and bleach.
Cross out the ones who heard my cries and watched me weep. I love that. এই ছেলেমেয়েরা তোমরা কি করছো? আমরা আঙ্কেলের জন্য ওয়েট করতেছি, খুব বেশি এক্সাইটেড কখন সে আসবে। আমি অনেক হ্যাপি আছি। তুমি অনেক হ্যাপি, তুমি কবে সেট থাকো? আমি কখনো আসলে হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমরা আজকে সবাই হ্যাপি, কারণ একটা স্পেশাল ডে, বুঝতে হবে। আমি অনেক এক্সপায়ার্ডেড। হ্যাঁ, এক্সপায়ার্ডেড। কি অবস্থা এটা, যেখানে যাবে সেখানে ছবি, তোমার কি কার শোরুমে ছবি তুলতে মন চায়? বাই দ্য ওয়ে কমেন্ট করো সবাই ঋতু গোসল করে না, আমরা জিনিসটা মিস করছি অনেকদিন ধরে। মানে আগে করতো না? না আগেও করতাম, ভাই শুধু মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলি? হ্যাঁ আজকে আচ্ছা আজকে গোসল করছো? হ্যাঁ আজকেও করছি। প্রমিস করো তো। প্রমিস, গড প্রমিস। আজকে তুমি জানো যে আমি এই কোশ্চেন করবো, এটার জন্য তুমি করছো। না আমি সবসময় অলওয়েজ করি, তুমি মিথ্যা কথা বলো। সো গাইজ আব্বু চলে আসছে, আমরা এখনই চলে যাব শোরুম থেকে, বাট যাওয়ার আগে তোমাদের আমি একজন স্পেশাল মানুষের সাথে পরিচয় করে দিব এখানে শোরুমে। তো হ্যালো ব্রাদার, সো এটা হচ্ছে মশুর ভাই, তার পার্সোনালিটি অ্যান্ড বিহেভ অনেক অনেক বেশি ভালো। সো আপনারা যদি কখনো গাড়ি কিনে এখান থেকে ভিজিট করে যেতে পারেন। সো থ্যাংক ইউ সো মাচ ব্রাদার। ইউ ওয়েলকাম। আর আমরা সবসময় আপনাদের জন্যই আছি। থ্যাংক ইউ এনি কাইন্ড অফ সাপোর্ট। ভালো থাকবেন। সো এই যে হচ্ছে আব্বু সারাদিন জ্যামে পর আব্বু আর ভাইয়া চলে আসছে। তোমরা অনেক জ্যামে ছিল না? হ্যাঁ, অনেক জ্বালা ছিল। আচ্ছা তো চলো আমরা রওনা দিই। তোমার কাছে কেমন লাগছে নতুন গাড়ি? ভালো লাগছে। আমরা 5 জন ছিলাম গাড়িতে, অনেক রাস্তা খারাপ ছিল কিন্তু গাড়ি মুভিং করতে ভালো, নিচে বাজেনি আমাদের গাড়ি। মানে আপনি এক্সপেরিয়েন্সটা বলে দেন যে এটা গাড়ির গ্রাউন্ড টেস্ট যথেষ্ট ভালো। হ্যাঁ সেটাই তো, গাড়ির যে কোনো ভাঙাচোরা রোডে এটা এত সুন্দরভাবে চলে গেল যে এটা আসলে। সো গাইস তোমরা জানি তোমরা অনেক বেশি অপেক্ষা করছো গাড়িটা দেখার জন্য, আমরা তোমাদের গাড়িটা এখনই দেখাবো। সো লেটস গো, তাড়াতাড়ি চলো নিচে চলে যাই। সো গাইস চলো, আমাদের গাড়ি নিচে এসে পড়েছে। চলো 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 চলো। সো গাইস তোমাদের আমি এতক্ষণ অনেক বেশি অপেক্ষা করে ফেলেছি, এখন তোমাদের আমি আমার ড্রিম কারটা দেখাবো। সো লেটস এনজয় আ সিনেম্যাটিক ভিউ। সো গাইজ আমাদের গাড়ি ডেলিভারি শেষ, এখন গাড়ি নিয়ে আমরা বাসায় চলে যাচ্ছি। আমরা সবাই অনেক বেশি হ্যাপি, ফাইনালি এতদিন ওয়েটের পর আমাদের গাড়িটা চলে আসলো। আর তোমার ফিলটা কেমন সেটা বলো। আমার ফিলটা আই এম সো হ্যাপি। তাহলে একটা নাগিন ডান্স দিয়ে দাও। না, নাগিন ডান্স 1 মিলিয়নের পর। আচ্ছা ঠিক আছে। Looks like we've come to the end of the road. There's no point in running away now. I'd rather sleep until the storm is gone. She'd rather be shooting at me now. I know it will end up in anger. I don't think we grew up, we just became older. She's aiming her words, ready to fire. I don't think that bullets will bring back desire. I don't think that bullets will bring back desire. The next day. ডে 2 কালকে রোজা রেখে ব্লগ করতে করতে একদিন অবস্থা অনেক পরিমাণে খারাপ হয়ে গেছিল, তাই কালকে আমরা গাড়ির বাকি কাজগুলো করতে পারি নাই আর আমাদের ব্লগটাও কন্টিনিউ করতে পারিনি, কারণ আমাদের ব্লগ করার মতো কোনো স্ট্যামিনাই ছিল না। সো এখন আমরা যাচ্ছি আমাদের গাড়ির বাকি কাজগুলো করার জন্য। আমি নতুন গাড়ি কেনার পর যে ডেকোরেশনটা থাকে সেই ডেকোরেশনটা কমপ্লিট করার জন্য আর আমাদের এই ব্লগটা সুন্দর মতো কমপ্লিট করার জন্য আর লং করার জন্য। সো গাইস তোমরা কি রেডি? ভাই শরীরে স্ট্যামিনা নাই ভাই। আমি তো হাঁটতে পারতাছি না। আচ্ছা চলো, কষ্ট হলো চলো, কারণ ব্লগ তো করার লাগবে আমাদের। ভিডিওটা স্টপ করার শক্তি নেই ভাই আমার। আচ্ছা আমি করতেছি। এখন আমরা একটু গিয়েছিলাম আমাদের গাড়িটা ওয়াশ করার জন্য, পাম্পে গিয়েছিলাম। তো আমাদের গাড়িটা ওয়াশ শেষ, এখন আমরা যাচ্ছি আমাদের গাড়ির ডেকোরেশনের জন্য। তো ওইখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাইজ আমরা এখন চলে আসছি আমাদের দোকানে, এখন গাড়ির জন্য হালকা পাতলা কিছু কেনাকাটা করবো, কারণ কালকে আমরা কিছুই কিনতে পারিনি। সো ইয়াসিন, নতুন গাড়ির জন্য আমাদের কি কি লাগবে? নতুন গাড়ির জন্য ফার্স্ট অফ অল লাগবে আমাদের শ্যাম্পু, গাড়ি ধোয়ার জন্য। এই শ্যাম্পুটা নাও, আমি তোমার গাড়িটা ধুয়ে দিম, এর তরফ একটু গাড়িতে উঠাইও, ঠিক আছে? আর এই যে পলিশটা নিলে ভালো হবে না? না, নতুন গাড়িতে পলিশ লাগানো যাবে না, নতুন গাড়ির জন্য। আর আমি ডাস্টার আছে না, ডাস্টার চকলেট একটা পারফিউম, আমি ডাস্টার না গাড়ি পরিষ্কার করে দিব। সো আমার গাড়ির জন্য জয় হচ্ছে ডাস্টার ম্যান, ইয়াসিন হচ্ছে চাকা ক্লিনার, আর ও হচ্ছে শ্যাম্পুম্যান, আর তুমি হচ্ছে ড্রাইভার। গাইজ আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে আমাদের নিজেদের ডেকোরেশন শপ। তো আজকে আমার গাড়িতে সেই লেভেলের ডেকোরেশন হবে, কারণ আমাদের এই দোকানে ডেকোরেশনের সব রকমের অ্যাক্সেসরিজ পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের দোকান থেকে ভিজিট করে যেতে পারেন, আর আপনাদের গাড়িটা অনেক জোসভাবে ডেকোরেশন করে নিয়ে যেতে পারেন। অ্যান্ড আপনাদেরকে বলে রাখলাম, আমার নাম যদি বলেন অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। সো আমার কার সম্বন্ধে ওইরকম কোনো আইডিয়া নেই, আমার থেকে ইয়াসিন আপনাদের ভালোভাবে এক্সপ্লেন করতে পারবে। সো ইয়াসিন, তুমি আমাকে একটু হেল্প করবা যে আমাদের দোকানে কি কি পাওয়া যায় সেই ব্যাপারে একটু যদি অডিয়েন্সদের বলতা। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা একটু ইয়াসিনের মুখে শুনি। আমাদের দোকানে সব রকম অ্যাক্সেসরিজ পাওয়া যায়, যেমন গাড়ির বাম্পার, সিট কভার, গাড়ির শ্যাম্পু, সাউন্ড সিস্টেম, তারপরে গাড়ি আরো অনেক আইটেম আছে যা আমাদের এখানে পাওয়া যায়। রাকিব হোসেন চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য রয়েছে অনেক আকর্ষণীয় কিছু ডিসকাউন্ট। আর আমাদের দোকানের নাম হচ্ছে হাশেম টপ কালেকশন, নিচে ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবার দোকানের লিংক। আর আমি অনেক আইটেমের নাম বলি নাই, তোমরা সেগুলো আসলে তোমাদের আমি দেখাতে পারবো, আর তোমাদের যা লাগবে সেটা আমি তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারবো। তো সবাইকে মোস্ট ওয়েলকাম। ওকে, সো এখন আমরা নামাজ পড়তে যাচ্ছি, আর যা যা কার ডেকোরেশন করতে চাও অবশ্যই একবার ঘুরে যাওয়া। তোমাদের সবাইকে মোস্ট ওয়েলকাম, তোমরা আসলে আমিও হ্যাপি হব। আর মাঝে মধ্যে রাকিবকে দোকানে পাবা, তাই না? গাইজ আমরা এখন বাসায় চলে যাচ্ছি, কারণ গাড়ির বাম্পার আর ডেকোরেশনের জন্য কিছু সময় লাগবে, বাট ওরা বলতেছে ওরা থাকবে না, ওদের নাকি অনেক খারাপ লাগছে, এর জন্য আমরা এখন বাসায় রওনা দিয়ে দিয়েছি। রোজা রাখছি তো একটু রোদে খারাপ লাগবে। সো তোমাদের সাথে দেখা হচ্ছে বাসায়। ওকে গাইস, বাসায় চলে আসলাম। আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আজকের ব্লগটা আর বেশি বড় করব না, বাট আজকে এই ব্লগটা শেষ করার আগে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। প্রথমত তোমাদের দিতে চাই অনেক অনেক বেশি থ্যাঙ্কস, কারণ তোমরা অনেক অনেক বেশি সাপোর্ট করছো। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই না। আর দ্বিতীয় যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, তো কিছু সংখ্যক মানুষের কাছে মনে হতে পারে যে রাকিব আজকে একটু শো অফ করে ফেলেছে, কারণ এটা ভাবাটা একদম স্বাভাবিক। আসলে এরকমটা না, আমি আমার হ্যাপিনেসগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ আমি মনে করি তোমরা আমার একটা ফ্যামিলির মতোই। কারণ আমরা যদি কিছু কিনি সর্বপ্রথম কিন্তু আমরা ফ্যামিলির সাথে শেয়ার করি, তো আমি সেই জিনিসটাই করেছি। সো তোমরা এটা শোফের চোখে নিবা না আশা করছি। আজকের ব্লগে আমি স্পেশাল থ্যাঙ্কস দিতে চাই আমার আম্মু, আব্বু এবং ভাইয়াকে, কারণ তাদের সাপোর্ট ছাড়া কখনই আমি কাটি পেতাম না। ওকে গাইজ, আজকের ব্লগটা আমরা আর বড় করবো না। সো গাইজ, নো মোর টুডে, থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ভিডিও। ইফ ইউ গাইজ এনজয় দিস ভিডিও দেন ডোন্ট ফরগেট টু হিট দ্য লাইক বাটন এন্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। সো নিচে আমার ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম পেজ সব কিছু লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে তোমরা আমাকে ফলো করতে পারো পরবর্তী ব্লগের আপডেট জানার জন্য। সো আমি এখান থেকে চলে যাচ্ছি। টাটা, টেক কেয়ার, হ্যাভ ফান, খুদা হাফেজ, এন্ড সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, লাভ ইউ অল।